আমরা এখানে একটি আসুসের বোর্ড দেখতে পাচ্ছি। তো বোর্ডটি নো পাওয়ার অবস্থায় আছে এবং পাওয়ার লাগানোর সাথে সাথে দেখেন এখানে বোর্ডের মধ্যে দুইটা লাইট জ্বলতেছে আর নিভতেছে। তো পাওয়ারটি লাগালাম। পাওয়ারটি লাগানোর পরে আমরা বোর্ডের দিকে লক্ষ্য করি এবং আমাদের যে ডিসি মিটার আছে, ডিসি মিটারে দেখেন এখানে একটা শর্ট দেখাচ্ছে, বোর্ডটিতে শর্ট দেখাচ্ছে। এখানে দুইটি লাইট ব্লিঙ্ক করতেছে দেখতেছি। ফ্যানটা ঘোরার চেষ্টা করতেছে, বাট ফ্যানটা কিন্তু ঘুরতে পারতেছে না। মানে সামথিং কিছু একটা অন হওয়ার চেষ্টা করতেছে, বাট কোনো একটা জায়গায় গিয়ে সেটা আটকে যাচ্ছে। ওকে, অত্যাধিক ইম্পিডেন্স নিয়ে নিচ্ছে, বাট অন হতে পারতেছে না। তো আমরা এখানে একটা টেকনিক অবলম্বন করলাম যে সেকেন্ড মসফেট, ভোল্টিনের সেকেন্ড মসফেট আমরা শর্ট করে দিয়ে ড্রেন টু সোর্স অন করলাম এবং ডিসি মিটারে সেটা দেখাচ্ছে যে অন হয়ে গেছে। তো আমরা এখান থেকে সেকেন্ড মসফেটটি রিপ্লেস করে দেখব যে প্রবলেমটা সলভ হয় কিনা। আমরা সেকেন্ড মসফেটটি রিপ্লেস করে নিচ্ছি। এখন আমরা অন করছি, দেখেন ল্যাপটপটি কিন্তু অন হয়ে গেছে। ডিসি মিটার রিডিংটা দেখেন, ফ্যানটা কিন্তু ঘুরতেছে বাট বোঝা যাচ্ছে না। এখানে ডিসি রিডিং 1.5, বাট আমাদের কিন্তু এখানে ডিসপ্লে আসে নাই। সো আমরা নেক্সট যে ভিডিও আছে সেখানে আমরা ডিসপ্লে আনার চেষ্টা করব। আমরা পাওয়ার নিয়ে আসছি, দেন ডিসপ্লের জন্য কাজ করব। ধন্যবাদ সবাইকে।